কি রে ডুও ফুও খেলছিলি কি ব্যাপার? আরে এমনি অন হয়েছিলাম। ভাল্লুক অন ছিল একটু আগে। চুপটাক চুপটাক। আরে ছুটি শরীর খারাপের জন্য। কি রে পিস্তলে খেলা রে? ভাল্লুককে ডেকে নিতে পারি। আরে ভাল্লুক খেলছিল বেরিয়ে গেল। এখানে কোথায় বন্দুক থাকে কি জানে? এবার বন্দুক নি চল এতক্ষণ মন বন্দুকই নেই ঘরগুলো। পিস্তলে খেলা তো এটা। ওই তো পিস্তলই নেই। আমার কাছে এইখানটা পিস্তল থাকে। I got supplies. Marked a location. মার্ক হয়েছে ডাইরেক্ট করে। তাড়াতাড়ি আয় স্করপিয়ন পড়ে আছে ভাই। স্করপিয়নটা তুললাম এইটা তুই তোল। এখানে আরেকটা রয়েছে আরেকটা পিস্তল। I got supplies. আমার একটা হেলথের কেউ বুঝতে হেলথ নেই। আমার তো 3-4টে ম্যান তো দেখি। হ্যাঁ আরে আমার গুলি শেষ। বাপরে। আবে এতগুলোকে নক দিলাম রে। 4-5টাকে নক দিয়েছি। তো ফিনিশ দিয়েছে। ডাইরেক্ট নক ফিনিশ। আরে দিয়ে দেখ রিভাইভ হয়ে যাচ্ছে। স্করপিয়ন যদি আর কটা গুলি থাকতো সবাই ফিনিশ দিয়েছিল। বেরা দাদা মেরে তো দিকে আমার বেঁচে আছে না।